ফোনটা পড়ে গেল তো। पुष्पा.Raj. मैं झुकेगा नहीं साला। লাইটে ঝুঁকবে আমি আর ফোনটা নিয়ে যাবো। ओ तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी ট্রেনটা টানছি আমি আমার বাহুবলি থেকে জশ চেপে গেল তাই জন্য ট্রেন টানছি। তুই কি সোলে ফিল্ম দেখে ঠাকুর ভাই হাত কাটি নিবি নাকি? চল শালা ওই দিকে যাবো ঘুরতে। আরে তুই এখানে কি করছিস? দেখতে পাচ্ছি না ট্রেনের চাকাটা চুরি করছি। শালা আমি দেখলে আমার কোনো দিবি না। আর চুরি আমি করবো, মেহনত আমি করবো, তাহলে কেন দেবো? পুলিশটা বলছি দাঁড়া এখনই শালা দেখছি দাঁড়া বলছি। অত শুন তো না আয় তোকে 5 টাকার একটা বিড়ি খাওয়াবো। না হ্যাঁ তো কি খাবি? পুলিশ হ্যাঁ তো আয় চাকাটা খুলতে আমার মদত করে। गली गली तेरी लाहौर चली जियो रे बाहुबली। পাঁচটা পুলিশ খাবি আরে তো খাটা আমি 40 শালা পুলিশ থেকে বলতে। হ্যাঁ রে তুই এখানে কি করছিস? দেখতে পাচ্ছেন শালা গাড় বড়ে কি করছি? গার্ডিং করছি। তাই শালা ওখানে চুরি করছে বোকাচোদা ট্রেন কি চাকাটা শালা তুই এখানে ভাইছি। চল শালা ভাষণ দেখে ও চুরি করছে, তারপর বেশি পারছি। চল শালা পালা এখানে আমার তো মুখ লাগাছি। হ্যাঁ রে শালা ওখানে কে চুরি করছি চল দেখবো। লকডাউনে কিছু কামাইটায় যদি বেরাই। হ্যাঁ শালা তুই কি করছিস? দেখতে পাচ্ছি না চাকাটা চুরি করছি। তুই শাসি নি আমি কে বলি? একটা লোক বলি শালা লোক ইন্সপেক্টর কেদনা সিং বলতে আছে আইডেন্টিটি। স্যার লোক চিনতে পারলে স্যার তোমাকে ঘুষ দিলে হবে? শালা তুমি ঘুষ খাওয়া হবে নাকি? তুই আমি ঠিক ভাবেছি আমি ঘুষ খাওয়াই বলি। শালা লকডাউনে কিছু এলাছে না, এর কাছে কিছু নিয়ে নিলে ভালো হতো। শুন এটা দেখবি 75% আমাকে দিবি, বাকিটা তুই রেখে নিবি। ঠিক আছে তোমারও নেই আমারও নেই, আমি 25% নেবো, বাকিটা তুমি রেখে নেবে। ঠিক আছে চল তুই চুরি কর, আমি ওইখানে গাড়ি করছি, কেউ আলে বলে দেবো। 6.5 hours later. চল শালা আমি চুরি করবো আর খেদনা সিংকে দেবো। চল শালা চুরি করবারে না আর খেদনা সিংকে দিবারও নাই, লোকের ঘরে চুরি করে পকেট মার করবো।